টপ সিক্রেট হচ্ছে না কোনো টপ সিক্রেট নাই, সো কোনো টপ সিক্রেট হবে না আজকে। ও মাই গড, লিটারালি গাইস লুক এট দিস, আমার চোখ দিয়ে লিটারালি পানি পড়তেছে। খুবই ডাহা ফিল মারছি আমি। সিজিং করার সময় আসলে হাঁচি মানে কি, তুমি যেভাবে নাক পরিষ্কার করতে নিছো, এই নাক পরিষ্কার করলে জীবন হইব না। তিনবার এই করোনা টাইম। Guys, look at this. Like, look at the eyes অবস্থা। কি অবস্থা ওর? Hello guys, Assalamualaikum. This is Sakib AL Nadim. Welcome to our another vlog. আর আজকে আমরা করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জিং ব্লগ, আর এই ব্লগটি হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ। সো মানে হাঁচি। তো আজকে হাঁচি দিব। হাঁচি কি কার আগে হাঁচি দিতে পারে? এই হাঁচি দিতে পারে, হাঁচি দিতে কার বেশি চোখে পানি আসে দেখা যাবে আজকে। আসবে? ওকে, সো গাইস আমরা আজকে খুবই মজাদার একটা চ্যালেঞ্জ শুরু করতেছি। সো এখনই স্টার্ট করব। সো গাইস আজকে আমরা প্রথম ধাপে করব কটন দিয়ে। সো কটন দিয়ে দেখবো, ঠিক আছে? কটন নট কটন। কটন, ওকে কটন, ইয়েস ওকে। কটন। সো গাইস সো আমরা কটন দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি। সো ও একটা নিবে, আমি করব একটা, সো একটা নিবে, একটা দিয়ে হবে, একটা দিয়ে হবে। সো আমরা দেখবো যে অ্যাকচুয়ালি হাঁচিটা অ্যাকচুয়ালি আসে কিনা। সো আমরা প্র্যাকটিক্যালি দেখি, আপনারাও দেখেন। আর ফর দ্য ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি এগুলো, কারণ কখন আমার হাতে আমিও ফার্স্ট টাইম। সো এত পেঁচাল পাইরো না। টপ সিক্রেট হচ্ছে না কোনো টপ সিক্রেট নাই, সো কোনো টপ সিক্রেট হবে না আজকে। সো কথা কম, ওকে। সো গাইস স্টার্ট করতে যাচ্ছি। তো আমরা তো দেখবো যে অ্যাকচুয়ালি হাঁচি আসে কিনা, কতটুকু আসে আপনারা দেখবেন। ওকে, শুরু করতে যাচ্ছি। ইটস লাইক আমি একবার করোনা টেস্ট করছিলাম, ওইরকম লাগতেছে না, একদম ভিতরে চলে যায়। তুমি সময় নষ্ট করো না, এর ভিতরে ঢুকাও। আমার কাছে আমার চোখ তো পানি বের হয়ে যেতেছে। মনে হচ্ছে পানি। এটা কি হাঁচি চ্যালেঞ্জ করতেছি নাকি চোখ দিয়ে পানি কার আগে বের হয়? আমার অলরেডি চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। হাঁচি তো একটু পরে বের হবে, যখন নাক দিয়ে শুরু হবে। মানে আগে চোখ দিয়ে পানি বের হবে, এরপরে it's not working. I tried my best. আমি কিন্তু অনেস্টি করতেছি, রাখো ভিতরে রাখো, তুমি পার করো। না মানে তুমি চেষ্টা করছিলাম, আমি তো চেষ্টা করি না, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। ভিতরে রাখো, নাহলে রিয়েল ফিলিংসটা আসবে না। আস্তে আস্তে আর আসে না, কিন্তু চোখ দিয়ে পানি কিন্তু ঠিকই বের করে গেছে। Oh my god, literally guys look at this, আমার চোখ দিয়ে লিটারালি পানি পড়তেছে। আমার তো শুরু থেকে মনে হচ্ছে, প্রথম থেকে শুরু। এইগুলা কি হাঁচি চ্যালেঞ্জ করার জন্য মানে নিয়ে আসছো নাকি চোখ দিয়ে পানি বের হয়? অ্যাকচুয়ালি হাঁচি আসবে, তো একটু ওয়েট করো। ওই ধাপে হয়তো পানিগুলা ভালোভাবে পড়বে, আর হাঁচিটাও আসবে আরো বেশি। সো ট্রাই তোমাদের জন্য কি করতে হইতাছে? হ্যাঁ, এটা কি হাঁচি ছিল না কাশি ছিল? আই থিঙ্ক আমাদের নেক্সট স্টেপে চলে যাওয়া উচিত, বিকজ এখানে পুরো হরেবল হয়ে যেতেছে আমার লুক। সো আমি চাচ্ছি গাইস অলরেডি দেখেন পানি কিন্তু আসা শুরু হয়ে গেছে। পানি পড়তে ওর একটু বেশি পড়তেছে। I just can't take it.
আমি নেক্সট স্টেপে চলে যাব। হ্যাঁ, আমি কটন দিয়ে আমি ফেল হয়েছি, আর এটা খুবই হরিবল একটা সো fail গাইস, ছিল। আমরা আজকে কটনটা শেষ করে ফেলতেছি, কারণ কটনের ধাপ শেষ। কারণ আমরা এখন অলরেডি next- ওর খুব খারাপ অবস্থা, আমি একটু বেঁচে আছি, তাও আমার পানি পড়তেছে। আমারটা ওরকম বোঝা যাচ্ছে না আর কি, কম বোঝা যাচ্ছে। সো আমার তো পুরো পানি বেড়ে 2 চোখ দিয়ে পানি বের হয়ে যেতেছে আমার। আমরা যাই হোক, আমরা এখন নেক্সট ওকে ট্রাই করে দেখি। ওকে, আমরা তাহলে সেকেন্ড ধাপে যাচ্ছি। সো গাইস, তো দেখতেই পাচ্ছ আমরা প্রথম ধাপে। খুবই ডাহা ফেল মারছি আমি। সো এখন আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপ ধাপে হচ্ছে হচ্ছে আমাদের আরো বেশি ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং। দেখি এটা দেওয়া যদি পানি বের হয়ে যায় কিনা। কারণ চ্যালেঞ্জটা অ্যাকচুয়ালি আমরা করতেছি হাঁচির, বাট আসলে চ্যালেঞ্জটা করা উচিত ছিল যে কিভাবে তাড়াতাড়ি চোখে পানি বের হওয়া যায়। হাঁচিও তো আমি আসবে। এখানে ফার্স্ট হয়ে যাইতাম। যাই হোক, আমরা এখন নেক্সট আমরা টিস্যু দিয়ে ট্রাই করব হাঁচি আনার জন্য। দেখি টিস্যু দিয়ে হয় কিনা, বাট এটা কিভাবে করবো এটা তো বুঝতেছি না। এই তো একটু পরে যখন জিনিসটা চলে আসবে তখনই বুঝতে পারবে। ওকে, সো গাইস, তো আমরা ওয়াও, দ্বিতীয় ধাপে শুরু করতে যাচ্ছি। দেখি আমরা এখন এটাকে ট্রাই করব। এইবার আমাদের চোখ দিয়ে পানি বের হয় নাকি হাঁচি আসছে। সো দেখি কি আসে এখন। হ্যাঁ, It's one kind of look like tissue type এর, হ্যাঁ? কেমন দেখা যাইতেছে? ওকে, অনেক রাখতে হবে মনে হয়, একটু রাখতে হবে। কিছুই তো হইতাছে না। এটা থেকে আদৌ হবে হাঁচি? আমার তো মনে হয় না হইলে নাই। না। পেঁচাই। পেঁচাই কি থাকবে, আর আমি শুধু ফিল্ম নিতে থাকবো। বাট কথা হচ্ছে এই এটা, তুই আমার কপি করবি না। এই কথা কম। আমি যা করি তুই তা করবি না। তুমি তুমি যে পারো না। যেভাবে বলতেছো মনে হচ্ছে তুমি ফার্স্ট স্টেপে হাসি দিয়ে বসো। চুপ থাকো, আমি কিন্তু হাসি দিয়েছি। হাসি তো দিতে গেছো, হাসি দাও। চুপ থাকো, বেয়াদব কথা। Shut up. That is nothing going to happen. Like this sneezing আওয়াজটাও কতটা টাফ না, আর এমনি নরমালি সর্দি হলে সারাদিন হাসি দিতে মইরা যাওয়া লাগে। আজকে একটা ভিন্ন অভিজ্ঞতা হচ্ছে। তো সিজিং করার সময় আসলে হাঁচি মানে কি, কথা কথা হাসি হাসি হাসি। তো যাই হোক, ওকে, তো আমরা দেখি আবারও শেষমেশ একটা ট্রাই করে দেখি। সো এটাতে কি হয়। চিকন করো, তুমি যেভাবে নাক পরিষ্কার করতে নিছো, এই নাক পরিষ্কার করলে জীবন হইব না। তুমি একটু চিকন করো, কনসেন্ট্রেট করতে দাও আমাকে। তুমি পারতেছো না, এই জন্য তোমাকে একটু তুমি মনে হয় পারতেছো, চুপ থাকো। চুপ থাকো, বেয়াদব কথা। আমি আমার টেকনিক খাড়াইতেছি। খাইস আমার কিন্তু রাখতে হবে। গাইস, সরি টু সে, বাট আবার চোখ দিয়ে পানি বের হয়ে যেতেছে। ওয়েল, আমি কনসেন্ট্রেট করি হাসি আনন্দ। তুমি কিন্তু ভাইয়া মিথ্যা মিথ্যে হাসি দেওয়া যাবে না, তো তোমার কমপ্লিটলি ন্যাচারালি আসতে হবে। দিস ইজ নট হাসি, দিস ইজ কল্ড কাশি। কি করতেছি এতক্ষণ ধরে করতেছি, তারপর কিছুতে কিছু হইতাছে না। আবার আমি চিকন করে ট্রাই করতে চাই, দেখি হয় কিনা। ওকে, আমি তো আবারও ট্রাই করবো। সব নীরবে নীরবে। ও গড, again আমার চোখে পানি, একবার হাসি আসে না। কথা বলিস না, হাসি লাগবে না, এমনি নাকের 13টা বাজতেছে। আর করো। I
থিঙ্ক আমাদের নেক্সট স্টেপে চলে যাওয়া উচিত, So, কারণ এখানে guys, আমাদের কিছু হচ্ছে না। আমার তো কিছু কিছু হচ্ছে, একটু সুরসুরি লাগতেছে, কিন্তু সুরসুরি আমারও লাগতেছে, বাট এন্ড অফ দ্য ডে আমার চোখ দিয়ে পানি তোমার বের সুরসুরি হইতেছে। কম এটার ভিতরে নাই, একটু আমারটার মধ্যে বেশি, কারণ আমি একটু বেশি চিকন করে দিচ্ছি, তুমি একটু মোটা মোটা করে নিছো। এটাতে জীবনে কিছু হবে এটা না। অনেকটা চিকন, সো গাইস, পুরো শুয়ের মতো। সো আমার কাছে মনে হচ্ছে আমরা না লাস্ট স্টেপে যাই। তো গাইস, তৃতীয় ধাপে যাই। we should change our name, title name actually, কারণ it's called not sneezing challenge, it's called কে তাড়াতাড়ি চোখ দিয়ে পানি বের করতে পারে। সো দেখা যায় না আমি মনে রয়ে যাবো। তো ওইটা তো তোমার জন্য ব্যাড লাগ, তোমার পানি বের হয়ে গেছে। যাই হোক, আমি আরেকবার ট্রাই করলাম, এরা ফার্স্ট সরি লাস্ট এন্ড আমি ট্রাই ফাইনাল। করতে পারবো না, কারণ আমার যা ছিল সব হয়ে গেছে। আর কিছু আশার নাই। সো ওকে গাইস, ওকে গাইস, আমরা গিভ আপ করে নিছি। সেকেন্ড স্টেপ আমরা ডাহা ফেল মারছি। সো আমি আমরা শুধু এখন জিতছি, কিন্তু কথা শেষ হইছে। আমরা এখন গাইজ, আমরা এখন চলে যাচ্ছি থার্ড এন্ড ফাইনাল স্টেপ। হ্যাঁ, Okay. যদি হাসি আসে তো আসতো, না হলে আমাদের ব্যাড লাগ। আর যদি তোমরা চোখে পানিতে কম্পেয়ার করো, দেন অবশ্যই আমি উইনার। আর যদি না আসে সেটা আমি উইনার। ওকে, হা, সো হা। এই উইনার যে তো তোমার আমি, পানি দুই কারণ বানাবো তোমার ভেবেছি। পানি, তোমার পানি বের হইতেছে, আমার পানি বের হয়নি। সো আমি উইনার। ওকে ওকে গাইস, আমরা এখন থার্ড স্টেপে চলে যাচ্ছি। সো গাইস, আমরা এখন থার্ড অর্থাৎ তৃতীয় ধাপে শুরু করতে যাচ্ছি। অবস্থাটা So, হলো গিয়া তৃতীয় ফার্স্ট ধাপে- এন্ড সেকেন্ড লেভেল আমরা ডাহা ফেল করছি। Yes, সো এখন হরেবল একটা টাইপ, লাইক লুক এট দিস। ডা ফেল করিনি, যাই দিস হোক। ইজ মরিচ, মরিচের গুঁড়া। মরিচ। সো এটা ধাঁচেও যদি হাঁচি না আসে, তাহলে হাঁচি আর আমাদের আসবে না, ফটো লাইক ঠিক আছে? সো আমাদের ব্যাড লাগ, নাহলে আপনাদের ব্যাড লাগ, ঠিক আছে? আমাদের আর হাঁচি আসবে না। সো So, মরিচ। ওকে, দেখি। সো গাইস, শুরু করতে যাচ্ছি। বেশি নিচ উপরে নিয়ে গেলে আমার নাকটা আছে। চলে যাইব। এটা মরিচের গুঁড়া। কাশি না বাবা, হাসি দিতে হবে। ভাই, এটার ইয়াতে ধাঁচেই কাশি এসে পড়ে। একসাথে নিঃশ্বাস নিয়ে পারবো, ছাড়লে পুরোটা মরিচের গুঁড়া নাকে উড়ে যাইব। আমার এখন ঠান্ডা লাগা দরকার ছিল অনেকটা। ওকে, আচ্ছা, ওর তো হাতে আসছে, আমি আর একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, দুইবার। তিনবার। এই করোনা টাইম। Guys, look at this. Like, look at the his অবস্থা। কি অবস্থা ওর? ওকে, সোজা হয়ে বসো। I think আমারও ট্রাই করার দরকার নাই। সো গাইস, আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে হাঁচি কার আগে চলে আসছে। আর ওর কিন্তু ঠান্ডা ঠান্ডাও ছিল। হ্যাঁ, এই জন্য এই সুযোগে আর কি হাঁচিটা চলে আসছে। আরো আসতে মরিচের গুঁড়া গুলো না উড়া যাইব। কয়টা হয়েছে? এটার অবস্থা খুবই খারাপ। সো কি বলবো, বাট সত্যি কথা বলতে গেছে, আমার না কোনো রকমের ফিলিং আসে নাই হাঁচের। তুমি আমি পুরো ডাহা ফিল করছি। হয়তো বা আমি কিছুটা ইয়ে করছি এই জন্য, বাট অ্যাকচুয়ালি আমি হ্যাপি যে ও উইনার হয়েছে তো অ্যাটলিস্ট। কারণ বেচারা উইনার হয় না, না হয় পরে ব্লগ তুমি চুপ থাকো, রেশমা খাতা। সারাপ। কারণ এই নাম বলতে নিষেধ করছি। গাইস, আমার পানি তো আসছে চোখে,
হাঁচি দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। So, কি বলবো আমি নিজেও জানি না, আনএক্সপেক্টেড একটু বেশি করে ফেলছি মনে হচ্ছে, একটু বেশি আছে Okay, আর guys. মরিচের গুঁড়াটাই আমাকে বেশি এই জন্য আমরা এটাকে আসলে ফাইনাল স্টেপে রেখেছিলাম। সো গাইস, তো আজকের মতো তো এখানে আমাদের এই তোমরা চ্যালেঞ্জটা স্নেচিং চ্যানেলটা আই হোপ দ্যাট ভালো লাগছে, লাইক মজা পাইছো আমার জন্য না ওর জন্য, কারণ ও Guys, এই পরিমাণে হাসি দিতেছে। so guys, আমি নিজেও বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি এইভাবে হাঁচি দিব। সো পুরো ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা আমাদের নতুন আছেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে না করে যাবেন না, যদি আবার চ্যানেল নতুন হয়ে থাকেন মাস্ট। ওকে, সো আর গাইস, আমরা আমাদের যথেষ্ট চেষ্টা করব আপনাদের এন্টারটেইন আরো করার বেশি জন্য। ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই আপনাদের সাপোর্টটা আমাদের দিকে অলওয়েজ রাখবেন। ওকে, সো গাইস, খোদা হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাসে থাকো। আল্লাহ হাফেজ। টাটা।